আমাকে একটু জড়িয়ে ধরো, আমাকে একটু ফোনে কিস করো, একটু কথা বলো, জাস্ট একটু কথা বলো সোনা ময়না, এইসব কথা বলে কি সোনা প্লিজ লক্ষ্মী জান, আমার যা কিছু আছে সব তোমাকে দিয়ে দিব, সব সব তোমার জন্য, আমার যা কিছু সব তোমার জন্য। প্লিজ তুমি শুধু আমাকে একটু হৃদয়টা দাও, একটু আমার কাছে আসো, একটু ভালোবাসা দাও। ওই ছেলেটা শুধু একটাই কথা, আমাকে একটু জড়িয়ে ধরো, আমাকে একটু ফোনে কিস করো, একটু কথা বলো, জাস্ট একটু কথা বলো সোনা ময়না, এইসব কথা বলে। আচ্ছা, এইসব কথা বলার জন্য কি আমি ওর ফোন নাম্বারটা দিয়েছি? পরে অনেক চিন্তা ভাবনা করে আমি করলাম কি ব্যাপার, নাম্বার তো ব্ল্যাক লিস্টে দিলাম, এ আমার নাম্বার পেলো কোত্থেকে? তারপরে হঠাৎ করে মনে পড়লো ছেলেটা আমার ফোন হাতে নিয়েছিল, নেওয়ার পর সে 2টা নাম্বারই নিয়েছে। যাই হোক, অনেক কথা বললাম, অনেক কথা হলো, অনেক অনেক বলছি। তারপর মেয়ে মানুষ তো বলে না, সৎ কথাই সত্যি বলি, ঠিক আমিও একটু ভুলে গিয়েছিলাম। সে আমারে ডাকলো, তার কলে গেলাম, যাওয়ার পর একটা পার্কে নিয়ে গেল, সেখানে রোমান্টিক অনেক কিছুই হলো, কি আর করবো। ছেলেটার সাথে টাঙ্কি মারলাম, আমিও একটু মজা করলাম, পরে আবার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে করলাম। ওই তো বয়ফ্রেন্ডের কাছেই যেতে হলো, মাঝখান দিয়ে আমার বয়ফ্রেন্ডের ভুলের কারণেই কিন্তু আমি একটুখানি হারিয়ে গিয়েছিলাম। এটা কি আমার দোষ? কি বলবো আর। আচ্ছা থাক, অনেক কথাই বলার আছে, না বলাই থাক, জাস্ট এতটুকু কথা আমি বললাম। আমাকে একটু জড়িয়ে ধরো, আমাকে একটু ফোনে কিস করো, একটু কথা বলো, জাস্ট একটু কথা বলো সোনা ময়না, এইসব কথা বলে কি সোনা প্লিজ লক্ষ্মী জান, আমার যা কিছু আছে সব তোমাকে দিয়ে দিব, সব সব তোমার জন্য, আমার যা কিছু সব তোমার জন্য। প্লিজ তুমি শুধু আমাকে একটু হৃদয়টা দাও, একটু আমার কাছে আসো, একটু ভালোবাসা দাও। ওই ছেলেটা শুধু একটাই কথা, আমাকে একটু জড়িয়ে ধরো, আমাকে একটু ফোনে কিস করো, একটু কথা বলো, জাস্ট একটু কথা বলো সোনা ময়না, এইসব কথা বলে। এটা কি আমার দোষ? কি বলবো আর। আচ্ছা থাক, অনেক কথাই বলার আছে, না বলাই থাক, জাস্ট এতটুকু কথা আমি বললাম। আশা করি আমার গল্পটি আপনার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।